সকাল সকাল লটারিটা সাজিয়ে নি দেখি। প্রথমে দিয়ে দিই শক্তিমান, তারপরে দেবো একটা বোম চকলেট, তারপরে দেবো পা ক্যান্ডি, দিয়ে দেবো চকলেট লটারি সাথে শার্টমলা আর এই ফ্যানটা। যা ভেবেছিলাম দোকানদার লটারি রেডি করছে, না লুকিয়ে লুকিয়ে ভালো করে দেখে নি। ব্যাস আমার গেম রেডি, এবার এটা চাপা দিয়ে দিই। আরে মোবাইলটা খুলে দেখি তো আমার ভিডিওতে কতজন লাইক সাবস্ক্রাইব করছে। ও দোকানদার, আমি লটারি গেম খেলতে এসেছি। তুমি লটারি গেম খেলবে? আমার মনে হয় তুমি পারবে না। আরে তোমার লটারি কত করে সেটা আগে বলো, পারি কি না পারি দেখিয়ে দেবো। টাকা নেবে না যদি ভিডিওতে লাইক করে দাও। দূর, তাহলে মনে হয় তোমার লটারি প্রাইসটাই ভালো নয়। আরে কি গো চলে যাচ্ছ, লটারি গেম খেলবে না? কি করে খেলবে? তোমার লটারি পুরস্কার তো ভালো নেই। আরে লটারি জিতলে তুমি এরকম 10 লিটারের তেল পেয়ে যাচ্ছ, আর তুমি বলছো লটারি প্রাইস ভালো নয়। আরে তাহলে তো আমি এক্ষুনি লটারি খেলবো। দোকানদার, এই ঘরটাই যে ফাঁকা, তুমি যে বলেছিলে ফাঁকা ঘর খুঁজতে, এখন এই 10 লিটারের তেলটা নিয়ে যাচ্ছে, তোমার ভিডিওতে লাইক করে দিয়েছি।